আসসালামু আলাইকুম গাইস। যারা 2000 টাকা বাজেটের মধ্যে একটি ভালো অসাধারণ মেকানিক্যাল কিবোর্ড গেমিং এর জন্য কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। এই কিবোর্ডটি হলো ক্যামডিয়াস হারনেস E2 মডেল। এই কিবোর্ডটির দাম পড়েছে 2200 টাকা। আপনারা স্টারটেক অথবা টেকল্যান্ড এরকম বড় বড় দোকানে আপনারা পেয়ে যাবেন, আপনারা হোম ডেলিভারিতেও নিতে পারবেন। এই কিবোর্ডে কয়েকটি বিশেষ গুণ রয়েছে, সেটা হলো এটা ব্লু সুইচের মেকানিক্যাল কিবোর্ড। এটা 60% সাইজের, অর্থাৎ 10 কিলেস, মানে 10টা নাম্বার কি নাই। তো একটা কম্প্যাক্ট সাইজের মধ্যে এটি একটি অসাধারণ গেমিং কিবোর্ড। তো ফুল রিভিউটি It's hard to breathe, but that's alright. Hush. প্রথমেই প্রশংসা করতে হয় এটির লাইটিংকে। এটা লাইটিংটি একটা অসাধারণ লাইটিং, এটাকে 7 কালার লাইটিং বলতে। তো আসলে এখানে আমি 7টি কালার পাইনি, আমি মাত্র 6টি কালার পেয়েছি। কেন জানি না যে এরা 7 কালার রেখেছে। তো এই কিবোর্ডটিতে কালার অফ করা যায়, বাট কালার চেঞ্জ করা যায় না। কিছু কিছু কালারের ইফেক্ট দেওয়া যায়। তো আপনারা এখন হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলাই। সেকেন্ড বেস্ট পার্টটি হলো, সেটি হলো এটির প্রাইস। 2 বছর আগেও এই কিবোর্ডটি 3000 টাকার প্লাস 3000 টাকা করে বিক্রি হয়েছে, কিন্তু বর্তমানে এই কিবোর্ডটি 2100-2200 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। কিবোর্ডটির আরেকটি বিশেষ গুণ হলো এটির ব্লু সুইচ। এটি খুবই সুন্দর ক্লিকে সাউন্ড দেয়, এবং গেমিং করার সময় তো কোনো কথাই নেই, টাস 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 সাউন্ড হয়, এবং টাইপিংও খুব ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়। অল্প একটু চাপ দিলেই ক্লিক হয়, পুরোটা দাবাতে হয় না, যার ফলে ক্লান্তিও আসে না। আপনারা টাইপিং এর সাউন্ডটি স্যাম্পল দেখে নিন। ফোন গেমিং করার সময় গেমিং এর ফিডব্যাকটি দেখে নিন। তো এই ছিল আজকের ভিডিওটি। কিবোর্ড কেনার সিদ্ধান্ত আপনার, আপনি কিনবেন কি কিনবেন না। আমি অনেস্ট রিভিউটি করেছি। আজকের মতো ভিডিও ইউটিউবে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।